Assalamu Alaikum Rahmatullahi Barakatuh. Balafta Sunni Afnara Hokol. Alhamdulillah, Allah Rahmati Afnara Hoklo, Duayamra Hokol, Balafta Asi. আজকে আবার আইছি আমি আপনারা লগে ফেরফেরি আর হই বলে ফেরফেরি করিলাই আর আজকে আমি কিতা কিতা খানা পিনা লই আইছি ইনশাআল্লাহ আপনারা লগে শেয়ার করি লাইলাম সো বেশি ফেরফেরি না করিয়া কইলাই আজকে অবশ্য আমি একটু বিজি আছি সো তা লাগি একটু রাশ করাম সো একটুই লাগিয়ে দেখো আমরা বাঙালির কমন ফুড চিকেন দিয়া আর আলু দিয়া আর একটু ডিফারেন্ট করাম একটার মাঝে আমি মিক্সড ক্যাপসিকামস দিছি এরপরে টমেটো দিছি আর টমেটো তো আর আমি সপ্তাহতেও দিই এরপরে পাঁচফোড়ন দিছি গরম মশলা ঠান্ডা মশলা সকলটা দিয়া রান্ধাম এরপরে ওই লগিয়া দেখোকা ছোটো ছোটো ডেঙ্গা আর ডাটা আর কি যে কেউ ডাটা খান কেউ ডেঙ্গা আমরা সিলেটি হলে আমরা ডেঙ্গা হই সো ডেঙ্গা দিয়া ছোটো ছোটো ডেঙ্গা দিয়া আরেকটা লগে আমি থোড়া স্পিনাচ শাগও দিছি আর পাঙ্গাস মাছ দিয়া রান্ধাম এটা পেঁয়াজ রসুন ছাড়া রান্ধাম আমি আর পেঁয়াজ রসুন ছাড়া রান্ধা আপনারা তো আরও দেখছেন আমার রেসিপি গেছে সো আজকে আমি ওলা রান্ধাম সেম আজকে আমি পেঁয়াজ রসুন ছাড়া রান্ধাম আর একটু হইল গিয়ে দেখোকা রৌ মাছের ডিমর বড়া করলাম সো রৌ মাছের ডিমর বড়ার মাঝে এখানে আমি একটু চাউলের গুঁড়ি দিছি পেঁয়াজ দিছি কাঁচামরিচ ধনিয়া পাতা এরপরে হলদি পাউডার ধনিয়া পাউডার চিলি পাউডার দিছি আর থোড়া কালি জিরা দিছি একটার মাঝে দিয়ে আমি রৌ মাছের ডিমর বড়া করবো আর ইনশাআল্লাহ আমার রান্না বড়া শেষ হয়ে হলে আপনারা দেখবা ওকে আলহামদুলিল্লাহ আমার রান্না বাড়াও শেষ খানা পিনাও রেডি আর এখন আমি আপনারা দেখাইলাই সো দেখো কাইটটা লগিয়ে আমার রৌ মাছের ডিমর পড়া আর একটার মাঝে আমি কালি জিরা দিছি পেঁয়াজ দিছি কাঁচামরিচ ধনিয়া পাতা বেশ করে দিছি হলদি পাউডার ধনিয়া পাউডার আর চিলি পাউডার সল্ট দিছি এরপরে আমি চাউলের গুঁড়ি দিছি যেটা রাইস ফ্লাওয়ার ওটা দিছি খুবই মজার বড় হয়েছে এরপরে ওই লগিয়ে দেখো বাঙালির কমন ফুড যেটা চিকেন দিয়ে আর আলু দিয়ে আরেকটার মাঝে আমি একটু ডিফারেন্ট করছি আজকে ক্যাপসিকামস দিছি এরপর টমেটো তো আর আমি সপ্তাহতেও দিই টমেটোও দিছি কাঁচামরিচ ধনিয়া পাতা দিছি বেশ করি এরপরে হইল গিয়া পেঁয়াজ রসুন ছাড়া একটু হইল গিয়া আমার ডেঙ্গা আনছি ছোটো ছোটো ডেঙ্গা যে ওটা একটার মাঝে আমি স্প্যানিশ শাগও দিছি থোড়া পাঙ্গাস মাছ দিয়ে আনছি আর ড্রাই চিলি দিছি দেখোকা পাঁচফোড়ন দিছি আর কিচ্ছু দিছি না জাস্ট খালি হলদি পাউডার থোড়া ধনিয়া পাউডার আর চিলি পাউডার দিয়ে আনছি সো একবারে পেঁয়াজ রসুন আর কি আমি টাচও করছি না একটাতে খুবই মজার কারি পেঁয়াজ রসুন ছাড়া আপনারা ট্রাই করুন যেন লাখান আর আলহামদুলিল্লাহ আমার গরম গরম রাইসও রেডি সো আপনারা আইলে আমরা লগে খাইলাইলা আসলে আজকে আমি খুবই বিজি আর প্ল্যান আসছিল আসলে আজকে আমার আরও দুইটা রান্নার পরে থিঙ্ক করলাম যে না ইনশাআল্লাহ কালকে রান্নবো আজকে একটু বারোইও যাওয়া আমরা ওটা লাগে আমি তাড়াহুড়া করলাম আর দোয়া করি আল্লাহ আপনারা যারে যেখানে রাস্তায় নিয়ে খাইয়া দিয়ে সবরে সুস্থ রাখুকা বালা রাখুকা হেফাজতে রাখুকা আমরা লাগিয়ে দোয়া করেন যান আর ইনশাআল্লাহ নেক্সট টাইম ওলাখান ডিফারেন্ট কোনো কিছু লইয়াই আমি আপনারা লগে আবারও ফেরি করমুনি সব বালা তাহুকা আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম